সুরভি আশ্রমে রাজার স্থিতি। সুরভি জিজ্ঞাসা করে, তুমি কোন জন? রাজা বলে, শোনো মাতা, মোর নিবেদন। অবনীতে মহীপতি ছিলাম মা আমি, শ্রীবৎস আমার নাম, প্রাগ দেশ স্বামী। আনন্দেতে করিতাম প্রজার পালন, কতদিনে শোনো মাতা দৈবেরও ঘটন। একদিন শনির সঙ্গে জলধি তনয়া, মম স্থানে আসে দোহে বিরোধ করিয়া। বিচার করিনু আমি ধর্মশাস্ত্র ধরি, বিপরীত বুঝি শুনি হইল মম অরি। রাজ্যধন সব শনি করিল বিনাশ, অবশেষে চিন্তা সহ আসি বনবাস। বনবাসে মহাক্লেশে বঞ্চি দুইজনে, চিন্তাকে হারানু মাতা বিপিন নির্জনে। সুরভি এতক শুনি কহে রাজা প্রতি, ভয় নাই থাকো রাজা আমারও বসতি। যতদিন গ্রহ মন্দ আছয়ে তোমার, ততদিন মোর হেথা থাকো গুণাধার। এখানে শনির ভয় নাহিকো রাজন, হেতা থাকি কর রাজা কালেরও হরণ। পুনঃ বসুমতীপতি হবে নৃপবর, চিন্তা সতী পাবে কত দিবস অন্তর। এ বন ছাড়িয়া নাহি যাইবে কোথায়, এক ধার দুগ্ধ আমি ভুঞ্জাব তোমায়। এ বন ছাড়িয়া যদি যাও নররায়, অবশ্য পড়িবে তুমি শনির মায়ায়। রাজা বলে, মাতা হয় যে আজ্ঞা তোমার, রহিলাম যতদিন দুঃখ নহে পার। এরূপে শ্রীবৎস রায় রহিল তথায়, শোনহ অপূর্ব কথা ধর্মেরও তনয়। মনোরথ নন্দিনীর যত দুগ্ধ খায়, দুধারেতে দুগ্ধেতে ধরণী ভিজে যায়। সেই দুগ্ধে মৃত্তিকা ভিজায় কাদা করি, দুই হাতে মহারাজ দুই পাট ধরি। শ্রীবৎস নৃপতি তবে চিন্তা নাম সরি, তাল বেতালেতে সিদ্ধ মনেতে বিচারি। যুগ্ম পাঠ যুক্ত করি গঠয়ে রাজন, এরূপে কতিক পাঠ করয়ে রচন। ঈশ্বরের ধ্যান করি কালেরও হরণ, সহস্র সহস্র পাঠ করিল গঠন। স্থানে স্থানে শত শত স্তূপাকার করি, এমতে শ্রীমৎস্য বঞ্চে দিবস সর্বরি। কত দিনান্তরে শুনো ধর্ম মহাশয়, পুনর্বার পরে রাজা শনির মায়ায়। সেই মহাজন যায় বাহিয়া তরণী, কুলেতে থাকিয়া দেখে শ্রীবৎস আপনি। মহাজন প্রতি রাজা বলিল ডাকিয়া, শুনো শুনো সদাগর কুলেতে আসিয়া। নৃপতির উচ্চ রব শুনি মহাজন, শীঘ্র করি কুলে তরি লইল তখন। পাইয়া সাধুর আজ্ঞা নায়ের নফর, অতি তরা করি তরি চালায় সত্তর। মৃদু ভাষে রাজা কহে বিনয় বচন, শুনো মহাজন তুমি মোর বিবরণ। বড় বংশে জন্মিলাম পূর্ব ভাগ্য বলে, এবার হইল নষ্ট নিজ কর্ম ফলে। কারে কি বলিব আমি কি বলিতে পারি, ঈশ্বরের ইচ্ছা যাহা খণ্ডাইতে নারী। তুমি যদি দয়া করি এই কর্ম করো, তবে তো তরিব আমি বিপদ সাগর। কতগুলি স্বর্ণপাঠ করিয়াছি আমি, তুলে যদি লয়ে যাও নৌকা পড়ে তুমি। যে দেশে বাণিজ্যে তুমি করিছ পয়ান, সেই দেশে তব সঙ্গে করিব প্রস্থান। স্বর্ণপাঠ বেচি যদি পাই কিছু ধন, তবে তো বিপদে তরি এই নিবেদন। রাজার বিনয় বাক্য শুনি মহাজন, কিঙ্করেরে আজ্ঞা করে লয়ে এসো ধন। রাজাকে কহিল সাধু, শুনো মহাশয়, আইসো আমার সঙ্গে নাহি কিছু ভয়। হৃষ্ট হয়ে নরপতি উঠে নৌকা পড়ে, স্বর্ণপাঠ বয়ে আনে যতেক ন ফরে।
তুষ্ট হয়ে সদাগর বাহিল তরুণী, কি কব শনির মায়া শুনো নিপমণি। কপট পাষণ্ড বড় সেই সদাগর, এই দুষ্ট চিন্তা দুষ্ট করিল অন্তর। মিলাইল যদি ধন দৈবেতে আমাকে, ঘুচাই মনের ব্যথা বুধিয়া ইহাকে। এতেক ভাবিয়া মনে দুষ্ট দুরাচার, রাজাকে ধরিয়া ফেলে সাগর মাঝার। যখন ধরিয়া দুষ্ট করিল বন্ধন, ত্রাহি ত্রাহি করি রাজা করিছে শরণ। কোথা তাল বেতাল বান্ধব দুইজন, এ মহা বিপদে কর আমারে তারণ। কোথা গেলে চিন্তা দেবী আমাকে ছাড়িয়া, আমার দুর্গতি প্রিয়ে দেখো না আসিয়া। সেই নৌকা পরে ছিল চিন্তা পতিব্রতা, কান্দিয়া উঠিল রানী শুনি প্রভু কথা। যখন ধরিয়া নিপে ফেলিল সাগরে, আইল বেতাল তাল নিদ্রারূপ ধরে। তাল রক্ষা কইল চক্ষু বেতালেতে ভেলা, ভাসিয়া নিপতি যায় যেন রাশি তুলা। সেই ক্ষণে চিন্তা দেবী বালিশ জোগায়, বালিশে আলিশ রাখি নিপ ভাসি যায়। শুনহ আশ্চর্য কথা ধর্মেরও তা নয়, বহুকাল জলে ভাসি সৌতি পুরে যায়। সৌতি পুরে মালাকার যায়ার ভবনে, আসিয়া লাগিল শুষ্ক পুষ্পেরও উদ্যানে। বহুকাল শুষ্ক ছিল যত পুষ্পবন, রাজ আগমনে পুষ্প ফুটিল তখন। রাজ দর্শনে পুনঃ জীব সঞ্চারিল, পূর্বমত সব পুষ্প বিকশিত হইল। অশোক কিংশুক নাগ ফুটিল বকুল, গন্ধরাজ চাঁপা ফুটে জারুল পারুল। শেফালি সেঁউতি আদি নানা জাতি ফুল, ফুটিল যথেক পুষ্প নাহি সমতুল। পুষ্প গন্ধে অলিকুল যায় মধু আসে, কোকিল কোকিলা গান ধরিল হরষে। শর ঋতু আসি তথা হইল উপনীত, শরধনু সহকাম তথায় উদিত। পূর্বমত বনশোভা হইল বিস্তর, কর্মান্তর হইতে মালিনী আইল ঘর। আশ্চর্য দেখিয়া বড় ভাবিছে মালিনী, ইহার কারণ কিবা কিছুই না জানি। বন দেখি হৃষ্টা অতি মালির মহিষী, কুসুম কাননে শীঘ্র প্রবেশিল আসি। একে একে নিরখিয়া চতুর্দিকে যায়, হেন কালে শ্রীবৎসে যে দেখিল তথায়। কন্দর্প আকার এক পুরুষ সুন্দর, মালিনী দেখিয়া কহে করি জোর কর। কোথা হতে এলে তুমি কোন মহাজন, সত্য করি কহ বাছা মোর নিবেদন। মালিনী বিনয় শুনি তবে নিপমণি, কহিতে লাগিল রাজা আপন কাহিনী। বাণিজ্যে আইনু আমি করিতে ব্যাপার, ডিঙ্গা ডুবি হয়ে দুঃখ হইল আমার। ভাগ্য হেতু প্রাণ নাই তে আসি কুল, আমার ভাবনা মিথ্যা ভবিতব্য মূল। শুনিয়া মালিনী কহে শুনো মহাশয়, থাকো আমার ঘরে নাহি কিছু ভয়। শুভ গ্রহ হইল তব দুঃখ অবসান, নহে কেন নৌকা ডুবে পাইবে পরাণ। আর কেহ নাহি বাপু বঞ্চি একাকিনী, মোর গৃহে আর কেহ নাহি বাপু বঞ্চি একাকিনী। মোর গৃহে ভাগিনেও ভাবে থাকো তুমি, এ মনে রহেন তথা শ্রীবৎস ভূপতি। শুনহ অপূর্ব কথা ধর্ম মহামতি, বন পর্বে শ্রীবৎসের পুণ্য উপাখ্যান। কাশীরাম দাস কহে শোনে পুণ্যবান।